আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো আমাদের বাসার যে এলইডি যে টিভিটি ছিল 65 ইঞ্চি, যার মডেল হলো KD65X8500E। তো টিভিটি হঠাৎ করে পাওয়ার আসছিল না। তো আমার বেস্ট ফ্রেন্ড সুমন ভাই, উনি একজন টেকনিশিয়ান, টিভি, ওভেন এবং ব্লেন্ডার এসব উনি মেরামত করে থাকেন। ওনার দোকান হলো, সুমন ভাই আপনি বলেন আপনার দোকানটি কোথায়? আসসালামু আলাইকুম। যে আমার নাম মোহাম্মদ সুমন। যে আমার বন্ধুর এলইডি টিভিটা নষ্ট হয়ে গেছিল 4K 65 ইঞ্চি। যে আপনার সুমন ভাই, আমি যেটা জানতে চাচ্ছিলাম, আপনার দোকানের ঠিকানাটা একটু প্লিজ আমাদের দোকানের ঠিকানা হলো আমাদের 10/2 বক্সিবাজার লেন, ইয়াসিন ইলেকট্রনিক্স। সেখানে আমি বসি। ওইখানেই। তো আজকে আমরা যে টিভিটি নিয়ে আলাপ করছিলাম, হঠাৎ করে টিভিটি যখন পাওয়ার আসছিল না, তো সুমন ভাইকে আমি বললাম, সুমন ভাই এরকম এরকম টিভিটি তো পাওয়ার আসছে না। তো সুমন ভাই বলল, বন্ধু তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমার কিসের চিন্তা, ইনশাল্লাহ খুব অল্পতেই আমরা চেষ্টা করে টিভিটি সারিয়ে ফেলবো, তুমি নিশ্চিন্তে থাকো বন্ধু, আমি তোমার বাসায় আসছি। তো সুমন ভাই আসলো। সুমন ভাইয়ের মাথার পিছনে দেখতে পাচ্ছেন আমার টিভিটি হোম থিয়েটারের মাঝামাঝি ছিল। তো সুমন ভাই আমি মিলে টিভিটি নামালাম, ডাইনিং টেবিলের উপরে রাখলাম। সুমন ভাই বলল বিসমিল্লাহ করে কাজটি শুরু করি। তো সুমন ভাই এখন বলেন যে আমাদের টিভিতে কি কি সমস্যা ছিল, এই এই ধরনের টিভি গুলোতে কি কি সমস্যা হয়, আর আপনি কি কি সমস্যার সমাধান দিতে পারবেন আমাদের ভিউয়ার্সদের, আর যারা এই টিভি নিয়ে সমস্যায় পড়ে তাদের কি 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 সমস্যার সমাধান দিতে পারবেন, আপনার মুখে আমি শুনতে চাচ্ছি সুমন ভাই। জি, এখন আপনি এটা না দেখাইলে বুঝবেন না। এটা আমি খুলে আপনাকে দেখাচ্ছি কি কি এটার ভিতরে থাকে। বিসমিল্লাহ। আমরা টিভির ব্যাক কভারটি ওপেন করলাম, এক সাইডে রাখলাম। এখন এটা হলো মেন ইনভার্টার, এটা হলো পাওয়ার সাইড। পুরা এটা হলো আপনার গিয়ে ডাইরেক্ট কারেন্ট প্রোডাক্ট করে, তারপরে এখানে আসে, এখান থেকে মাদারবোর্ডে আসে। আমি একটু সামনে নিয়ে দেখাতে চেষ্টা করি সুমন ভাই। আসেন। জি, আবার বলেন কোনটা কি? যে এটা হলো পাওয়ার ইনভার্টার। এটা হলো মানে আপনার 4 চ্যানেলের ইনভার্টার। এটা ফুল মানে ভালো ইনভার্টার। এটা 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 65 মডেল প্রযোজ্য। আপনার এই ইনভার্টারে খুবই সমস্যা হয়। হ্যাঁ, ছোট ছোট কম্পোনেন্ট আছে, ডায়োড আছে, ট্রানজিস্টর আছে, আইসি আছে। এসব যেখানে আপনার যেখানে যেটা যেটা খারাপ আছে সেটা আপনার মিটারের মাধ্যমে এটা চেক করে এটার সমস্যাটা আপনার বের করতে হবে। বের করতে পারলেই আপনি এটা সাফল্য হবেন। হ্যাঁ, তারপরে আপনি আপনি যদি ভুল টুল ঘাটেন তাহলে এটা হইব না। এটা মনে করেন আপনার সঠিকভাবে আপনার এটা দেখতে হবে। যত বড় টিভি সাবধানে এটা কাজ করতে হবে। এছাড়াও তো সুমন ভাই অনেক টিভির দেখা যায় প্যানেল চলে যায়, ডিসপ্লে চলে যায়, তো এগুলার সমস্যারও সমাধান আপনি দিয়ে থাকেন? অবশ্যই অবশ্যই। আপনার যদি ডিসপ্লেতে সমস্যা হয়, যদি কাজ করার সিস্টেম থাকে, ওটা করা দেওয়া যাবে। বন্ডিং মেশিনে আমরা আছে, আমাদের ভাই ব্রাদারের আছে, তো ওইখান থেকে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। আর যেটা প্রাথমিক সমস্যা, এটা আগে পরে আমরাই দেখবো। যেটা মানে খুব মেজর সমস্যা হইলেও আমরা করতে পারবো, আর হালকা সমস্যা হইলেও আমরা ইনশাল্লাহ এটা আমাদের। আপনি এভাবে সুমন ভাই এলসিডি, এলইডি, তারপর ওভেন, তারপর অন্যান্য যে আগেকার দিনের যে সিআরটি টিভি গুলো ছিল, এগুলোর সমস্যারও সমাধান দিয়ে থাকেন, তাই না? আগে তো আমরা সিআরটি কাজ করছি বহুত, এখন এলইডি আসছে, এখন যুগের সাথে তালের সাথে তাল মিলিয়ে চলতে হয়। এছাড়াও হোম থিয়েটার, তারপর স্পিকার, এই ধরনের যত ধরনের ইলেকট্রনিক আমরা কাজ করি, যত জিনিস আছে এই জিনিসগুলোর সমাধান দিয়ে থাকেন। তো সুমন ভাই, আজকে মানে যে আমাদের টিভির যে সমস্যাগুলো ছিল, এগুলো আপনার মুখে শুনতে চাচ্ছিলাম। সমস্যা ছিল, তা আমি পুরো বোর্ড চেক করলাম, পাওয়ার সেকশনে চেক করলাম। এখানে যে একটা কম্পোনেন্ট ছিল মেন, যে আপনার গিয়া 5150 একটা ডায়োড ছিল, সেই ডায়োডটা কাটা ছিল। সেই ডায়োডটা আপনি দেখাচ্ছি আমি। এই ডায়োডটা কাটা ছিল, এই কারণে আপনার টিভিটা বন্ধ হয়েছিল। ডায়োডের দাম তেমন একটা বেশি না, হ্যাঁ, অল্প টাকায়। সেই ডায়োডের কারণে আপনার টিভিটা পুরো বন্ধ হয়ে গেছিল। সেটা আমি ওপেন করে নতুন আবার এখানে একটা রিপ্লেসে লাগিয়ে দিয়েছি। এই কারণে আপনার টিভি আবার আগের মতন স্বাভাবিক ঠিক হয়ে গেছে। তো সুমন ভাই, আমরা দেখা গেল টিভি যখন নষ্ট হয় বা যে কোনো জিনিস যখন নষ্ট হয়, অনেকভাবে অনেক মিস্ত্রির কাছে গিয়ে প্রতারিত হই, ঠিক না? দেখা যায় যে আমাদেরকে সপ্তাহ 10 দিন সময় নিয়েও ঘুরাচ্ছে ছোট্ট একটা ব্যাপার নিয়ে। মনে করেন মিস্ত্রিরা দেখা যায় যে বলে যে আপনার এই পার্টস পাচ্ছি না, সেই পার্টস পাচ্ছি না, অনেক বড় একটা বিল করে বসে থাকে। তো আমরা আশা করবো সুমন ভাই, আমাদের ভিউয়ার্সদের যারা
ভিডিওটি দেখবে, যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হবে, জি তাদেরকে আপনি একটা ভালো সার্ভিস দিবেন। অন্তত যারা প্রতারণা করে জি তাদের মতো হয়তো মনে করেন আপনার কাছে এসে আমরা প্রতারিত হব না, এতটুকু আশা আমরা রাখতে পারি আপনার জি কাছে, তাই না? অবশ্যই অবশ্যই। তো এই যে আপনি যেটা বললেন যে এই ডায়োডটার সমস্যা, দেখা যেত যে এটা যদি একটা অন্য মিস্ত্রির কাছে যেত, দেখা যেত বলতো যে ভাই আপনার মাদার বোর্ড চলে গেছে, এটা হ্যাঁ। চলে গেছে, ওইটা চলে গেছে, একটা অনেক বড় ধরনের একটা বড় একটা বিল করে bill করতো, যে জি। 65 ইঞ্চি 65 ইঞ্চি টিভি টিভি আমি 30,000 টাকা বিল করে ফেললাম, ঠিক জি, না? তো জি। তখন আপনার না পারতে গিয়ে হয়তো 30,000 টাকা দিয়ে এটা ঠিক করাতে হতো। জি। তো আমরা তো দেখা যায় যে বেশিরভাগ সময় মিস্ত্রিদের কাছে এগুলো নিয়ে প্রতারিত হই, তাই না? জি তো ইনশাল্লাহ সুমন ভাই, আমাদের যে ভিউয়ার্সরা আছে আপনার কাছে টিভি বলেন আর অন্যান্য যে সব জিনিস আপনি ঠিক করতে পারেন, জি ভালো একটি সার্ভিস পাবে, এটাই আমাদের সকলের আশা। জি আর ভিউয়ার্সরা, আপনারা আমাদের ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটা করে নেবেন আমাদের চ্যানেলটিকে, যাতে আমরা পরবর্তীতে এই ধরনের ভিডিও দিতে পারি। জি সুমন ভাইয়ের নাম্বারটি আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা হলে আপনার সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা আশা করি সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো সুমন ভাই, আপনি যদি আরো কিছু বলতে চান বলতে পারেন। না, আমার তো আপনি বলছেন ইনশাল্লাহ যেটা বলছেন, আর যেটা আপনি বলতেছেন যে মিস্ত্রি আরো আছে, ঠিক আছে, যার যার মতন যে যে একটা মানে ব্যবসা খুলে বইছে, যে মানে ছোটখাটো বিষয় হোক বড় বিষয় হোক, ওটা মনে করেন যে চাইলেই ওনারা একটু কাস্টমারের পেরেশানি না দিয়ে কাজটা করে দিতে পারে, Right, অল্প right. টাকায় কাজ করে দিতে পারে। সুন্দর কথা হ্যাঁ, তো বলছেন ভাই। কাস্টমারও এটা ভুক্তভোগী হয়, যে মানে করে সে তার একটু সমস্যা হয়, আর যে করে উনারও একটু জানে এর দাম কত, তো উনি একটু বেশি বিল বাড়ে নেয়, জানি উনার একটু বেশি লাভ হয়। Right, তো এই right. এই চিন্তা না করে যদি মানুষের সাথে একটু যদি মানে কম ইয়ে করে, আর উনি কাস্টমারও ভালো পাবে, ওনার বিশ্বাসও থাকবে, এটি আমি বলতে চাই। তা আমি আরো, যেহেতু আমি নিজে টেকনিশিয়ান, আমি আর কিছু আর বলতে চাচ্ছি না। যাই হোক, এটা কাস্টমারই জানে যে কে ভালো কে মন্দ, এটা কাস্টমারের বুঝার একটা ব্যাপার। এই আর ওকে, কি। তো ভিউয়ার্স, জি, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। আমাদের টিভির যে সমস্যাটা ছিল সুমন ভাই বাকি আলহামদুলিল্লাহ জি সব সেটেল করে ফেলছেন। কিছুক্ষণ পর আমরা টিভিটি হ্যাং করে, দেয়ালে হ্যাং করার পর আপনাদেরকে চালিয়ে দেখাবো। আর চালা দেখার পর ইনশাল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট আসবে আমাদের। জি ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পারবেন আমাদের সুমন ভাই কিছুক্ষণ আগে যে ডায়োডটি চেঞ্জ করেছিলেন মাদারবোর্ডের, ডায়োডটি চেঞ্জ করার পর সুমন ভাই এখন টিভিটি ফিটিং করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা টিভিটি দেয়ালে হ্যাং করব, হ্যাং করিয়ে আপনাদেরকে অন করে দেখাবো। টিভিটির পাওয়ার ছিল না, এখন আলহামদুলিল্লাহ টিভিটি ঠিক আছে। আজকে ভিডিওর আসলে মূল বিষয়টি হলো আমাদের যে সনি ব্রাভিয়া 65 ইঞ্চি এলইডি টিভিটি দেখছিলেন, এই টিভিটি কিছু ঘন্টা আগেও ডেট ছিল, একদম পাওয়ার আসতোই না। তো আমার প্রাণপ্রিয় আমার বন্ধু সুমন ভাই, উনি একজন টেকনিশিয়ান, আমাদের যে 65 ইঞ্চি এলইডি ব্রাভিয়া, সনি ব্রাভিয়া যে টিভিটি আছে, এটি আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছেন। তো আপনারা আজকে ব্রাভিয়া টিভির যে সমস্যাগুলো ছিল এগুলো দেখতে পাবেন, এবং সুমন ভাই যে সমস্যাগুলো ছিল এগুলোর ব্যাপারে কিছু আপনাদের সাথে শেয়ার করবেন। জি, হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের টিভি ছিল ফুল পাওয়ার অবস্থা, ছিল না, কোনো পাওয়ার ছিল না, এটা সম্পূর্ণ ডেড ছিল। তো এটা ইনভার্টারের সমস্যা ছিল, এই ইনভার্টার আমি কাজ করেছি, এখন ইনশাল্লাহ মাশাল্লাহ আপনার ডেড টিভি রানিং হয়ে গেছে, আমার বন্ধুর টিভি চলতেছে। এই ওকে ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। আমাদের সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনাদের টিভি অথবা মাইক্রোওভেন, মাইক্রো ওভেন অথবা আপনার ব্লেন্ডার, এই ধরনের কোনো কিছু আপনাদের সমস্যা হলে, যে কোনো ধরনের স্পিকার, হোম থিয়েটার, এগুলোর সমস্যা হলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে সুমন ভাইয়ের মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আশা করি খুব দ্রুত খুব ভালো একটি সমাধান পেয়ে যাবেন। সুমন ভাই আপনাদেরকে হেল্প করবেন এই বিষয়ে, এবং কম খরচের মধ্যে আশা করি আপনাদেরকে ভালো একটি সমাধান দিতে পারবে ইনশাল্লাহ।